ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেন। এটি আমরা একটু দেখব প্রবলেমটা কি। এটি হচ্ছে পাওয়ার নাই, প্রথম অবস্থা আমরা দেখেছি। আমরা এখন চেষ্টা করব কিভাবে পাওয়ারটা সমাধান করা যায়। আমরা সব ধরনের ক্লিপগুলো খুলে নিয়েছি। এখন আমরা ডোরটা খুলব। ডোরটা খোলার পরে আমরা দেখব এটা কোথায় প্রবলেমটি। তো আমাদের এটা যেহেতু তেলাপোকা সমস্যা করে, বিশেষ করে এগুলি, সেক্ষেত্রে আগে উপরে দেখবো আমরা কোনো পার্টস ফেটে গিয়েছে কিনা সেটা দেখবো আগে। দেখার পরে আমরা দেখবো যে আরও সমস্যা কী আছে এগুলো দেখি। উপরে সম্পূর্ণ পার্টস ঠিক আছে, আমাদের এই ডিসপ্লে কাজ করছে না এবং কোনো সুইচ কাজ করছে না। আমরা পাওয়ার জ্যাকটা ইন করলাম, সংযোগটা দিয়ে আমরা সংযোগটা দিয়ে দেখি এটার কি অবস্থা। আমাদের এখানে কোনো কিছুর সেন্স নাই, রিলেতে কোনো সাপ্লাই নেই। যেহেতু কোথাও সাপ্লাই নেই সেক্ষেত্রে আমরা একটু ভোল্টেজগুলো একটু মেপে দেখার চেষ্টা করব। 5 ভোল্ট, ঠিক আছে। এখানেও 5 ভোল্ট আছে, একটু দেখতে একটু প্রবলেম হচ্ছে। যদিও আমাদের এক জায়গায় 5 ভোল্ট থাকবে, আর এক জায়গায় হচ্ছে 13 থেকে 14 ভোল্ট। আমাদের এখানে হচ্ছে এই ভোল্টেজটা একটু ঝামেলা মনে হচ্ছে। ঠিক আছে, 13 ভোল্টের চেয়ে একটু বেশি আছে এখানে বলে ওকে। যেহেতু 13 ভোল্ট এবং 5 ভোল্ট দুটো ঠিক আছে, আমরা একটু এখানে দেখি। এখানে ডিসপ্লেতে কোনো লাইট নেই, আমরা একটু ডিসপ্লেতে ভোল্টেজ আছে কিনা সেটা আমরা একটু দেখি। এখানে 5 ভোল্ট থাকার কথা, দেখি। হ্যাঁ, 5 ভোল্ট আছে এখানে, 5 ভোল্ট এখানেও আছে। তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? যেহেতু আমাদের পাওয়ার সার্কিট ওকে, সিস্টেম সেক্টরও ওকে, তাহলে আমরা একটু ক্রিস্টালটা দেখি। আমরা তার আগে আমরা সবগুলো দেখে নিয়েছিলাম, যদিও ভিডিওটা একটু আমরা শর্ট করার জন্য আমরা সব দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু ক্রিস্টালটা একটু চেঞ্জ করে দেখি। আমাদের এইসব কাজগুলো একটু খেয়াল করে করা লাগে, যে আমরা যারা নতুন আছি তারা একটু খেয়াল করে দেখবেন, না হলে একটু শর্ট লাগে বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এখন পাওয়ার চেকটা দেব, দেখি কি অবস্থা। হ্যাঁ, আমাদের ডিসপ্লেটি এখন সম্পূর্ণ ওকে দেখাচ্ছে। যেহেতু একটি ক্রিস্টালের জন্য পুরো সিস্টেমটা ওকে ছিল। আমরা একটু দেখবো সুইচে কাজ করে কিনা সবগুলো। আমাদের এগুলো ঠিক আছে, সবগুলো সুইচ ওকে। ভলিউমটা আমরা দেখি, ঠিক আছে। এটা দেখানোর একটি উদ্দেশ্য, এটা হচ্ছে আমরা এক সময় ছোটোখাটো পার্টসের কারণে আমরা এই সার্কিটটা বাদ দিয়ে থাকি। যারা আমরা বাদ দেব, এগুলো একটু ভালো করে খেয়াল করে দেখব যে আমাদের কোথাও মিসিং হচ্ছে বা সম্পূর্ণ ভোল্টেজ আছে কিনা সব জায়গায়। ধীরে সুস্থ কাজ করলে সব ঠিক থাকবে। হ্যাঁ, আমাদের এটা ওকে, একদম গরম হয়েছে। আমাদের এখানে
সার্ভিসিংয়ের সাথে সাথে আমরা এলইডি টিভি পাইকারি সেল করে থাকি। কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।